বেগুন পার্সে তো আপনারা অনেক খেয়েছেন, বেগুন বাটার ঝাল একবার খেয়ে দেখুন। প্রথমে আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, তাতে অল্প একটু বেগুন দিয়েছি, ভালো করে তেলে নেড়ে নেব। তারপরে ওই তেলেতেই দিয়ে দেব আমি কালো জিরে ফোড়ন, তারপরে দিয়েছি টমেটো কুচি, তারপরে দিয়ে দেব অল্প একটু আদা বাটা নেড়ে চেড়ে আমি জিরে বাটা, লঙ্কা, হলুদ, ধনে আর সর্ষের একটা পেস্ট বানাবো, দিয়ে ও তেলেতে দিয়ে দেবো ওটা। ভালো করে গ্রেভিটা নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প একটু স্বাদের জন্য চিনি, দিয়ে আমি ভাজা আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম যেটা মশলা লেগেছিল। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ফুটে এলে দিয়ে দেব বাটা মাছ ভাজাটা, ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। দিলেই রেডি আমাদের বেগুন বাটা পার্সে। একবার খেয়ে দেখবেন।